থ্যাংক ইউ। মা মা, কি হয়েছে সোনা? ওই দেখো। হ্যাঁ, দীপাবলির বাজি ছিল না তো? না, দীপাবলির বাজি অত উপরে উঠতে পারে না। এটা নিশ্চয়ই কোনো ব্যাপার। ক্লাইমেট খুব একটা ভালো দেখছে না। কে জানে তার উপর আবার ধুলো মতন কি পড়ছে। এই হলো আমার শক্তিশালী নিম পাউডার ড্রিঙ্ক। এই নিম ড্রিঙ্ক পান করলে তোমাদের সবার সর্দি ঠিক হয়ে যাবে আর হাঁচি পড়াও বন্ধ হয়ে যাবে। হাঁচি, হাঁচি, হাঁচি। না না, আমার এসব প্রয়োজন নেই দিদিমা। এই নিমের জুস খেলে তোমাদের আর কোনো অসুখ হবে না। এটা পান করার পরে তোমাদের আর একটাও হাঁচি হবে না। হাঁচি, তোমারও হাঁচি পাচ্ছে, তুমিও খেয়ে নাও। হাঁচি, নিশ্চয়ই, কেন না। আচ্ছা, আমি খাবো না এই তেতো জুস। এসব কি হচ্ছে? আমি তোমায় সাহায্য করছি। শিবা, তুমি সাহায্য করছো না বিপদ বাড়াচ্ছ? হ্যাঁ, আচ্ছি। আচ্ছি, দাদু আবার হাঁচি ফেলতে চলেছে। মাটিতে কি করছো? আরে গ্লাসটা মাটিতে কেন পড়ে আছে? এসব কি হচ্ছে? পুরো বেদা সিটে হাঁচি ফেলছে। নিশ্চয়ই হয়েছে। আসলে এই জিনিসটা কি? এটা নিশ্চয়ই কোনো এলিয়েন ভাইরাস। দেখো, এটা যাই হোক না কেন সব জায়গায় ছড়িয়ে গেছে। হাচ্ছু, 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 আচ্ছা, হাচ্ছু। হাচ্ছি। আচ্ছা। চোর চোর। লাড্ডু সিং থাকতে ভেদাস সিটিতে কোনো ক্রাইম হওয়া আচ্ছা, কেবল মুশকিলই নয়, অসম্ভব, অসম্ভব। আমার ব্যাগটা ফেরত দেওয়ার জন্য থ্যাংক ইউ লাড্ডু সিং স্যার। এটাই তো আমার কাজ, বেছে বেছে ক্রিমিনালদের ধরা আর ধলাই দেওয়া। ধাপা ধাপ ধাপা ধাপ। তাই না প্যারারাম? ইয়েস স্যার, কিন্তু আমি ক্রিমিনাল না। ধরো ওকে। এই অকাল কুষ্মাণ্ড হাতির জন্য ধরা পড়া চোরটা পালিয়ে গেল। প্যারারাম, ধরো কে।
আমি ওই চোরকে কি করে ধরবো যখন আমি নিজের হাঁচিকেই কন্ট্রোল করতে পারছি না। আচ্ছু এগুলো আমাদের ওই জাম থেকে বাঁচাবে। আচ্ছা। আর এতে আমাদের হাঁচিও বন্ধ হয়ে যাবে। আচ্ছা। এটা হলো আমার ফিউচারিস্টিক সুপার পাওয়ার মাইক্রোস্কোপ। আর এটা আমাদের বলে দেবে যে ওই জাম্পস আসলে কি জিনিস। এটা তো সত্যি একটা এলিয়েন্স জাম্পস। আমাদের কোন উঁচু জায়গা থেকে দেখতে হবে যে এই অ্যাস্টেরয়েড আসলে আসছে কোথা থেকে। চলো আমার সাথে। শিবা বাঁচাও! থ্যাঙ্কস বাচ্চু, থ্যাঙ্কস শিবা। আরে এই অ্যাস্টেরয়েড তো সোজা ভেদার সিটির দিকেই আসছে। আমাদের সবাইকে অ্যালার্ট করতে হবে। হ্যালো লাড্ডু সিং স্যার, একটা অ্যাস্টেরয়েড সোজা ভেদার সিটির দিকে আসছে। সবাইকে বাড়িতে থাকার নির্দেশ দিয়ে দিন। আর সবাইকে ফেস মাস্ক লাগানোর কথাও বলে দিন, যাতে ওরা নিজেদের হাতে থামাতে পারে। কি অ্যাস্ট্রয়েড আসছে আমার ভেদাস সিটির দিকে? আচ্ছা ওই অ্যাস্ট্রয়েডকে আমি ছাড়বো না। ওকে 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 আমি আমি প্রথমেই আগে সবাইকে খবরটা জানিয়ে দিই। ওই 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 ভেদাস সিটির বাসিন্দারা সবাই সাবধান হয়ে যান। একটা অ্যাস্ট্রয়েড আমাদের শহরের দিকেই আসছে। সবাই যে যার নিজের বাড়িতেই থাকুন আর হাঁচি থামানোর জন্য ফেস মাস্ক ব্যবহার করুন। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যালো স্পেস সেন্টার, আমি ভেদা সিটি থেকে শিবা বলছি। একটা অ্যাস্টেরয়েড আমাদের শহরের দিকে ধেয়ে আসছে। অ্যাস্টেরয়েড ডিস্ট্রয় করার জন্য একটা অ্যান্টি মিসাইল লঞ্চ করছি। যতক্ষণ এই মিসাইল হিট না করছে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। চোখ পচে গেছে। অ্যাস্টেরয়েড ধ্বংস হতেই আমি আমার গানের প্র্যাকটিস শুরু করে দেব, কারণ এই মাস্কের মধ্যে থেকে তো কথা বলা অসম্ভব হয়ে গেছে। Initiate launch pad. Good to go, sir. Missile be ready. Ready, sir. Com check. Ready, sir. Asset to missile link. Secure, sir. Check missile flare. Good to go. Launch process initiated.
লঞ্চিং ইন T-10 seconds. 9, 8, 7. এটা কি করে হলো? আমাদের নেটওয়ার্ক কি করে চলে গেল? আমাদের স্যাটেলাইট কানেকশন ব্রেক হয়ে গেছে। সায়েন্টিস্ট, ওখানে কি হচ্ছে? মিসাইল লঞ্চ কেন হচ্ছে না? অ্যাস্টেরয়েড স্পেস রিসার্চ স্যাটেলাইট ডিস্ট্রয় করে দিয়েছে। সব কমিউনিকেশন সিস্টেম ডাউন হয়ে গেছে। কমিউনিকেশন সিস্টেম ডাউন হওয়ার কারণে মিসাইল লঞ্চ করতে পারেনি। এবার আমাদেরই কিছু করতে হবে। আমি ওই অ্যাস্টেরয়েডটা ডিস্ট্রয় করতে যাচ্ছি। শিবা, আমরাও তোমার সাথে আছি শিবা। আমরাও তোমার সাথে আছি শিবা। হ্যাঁ লাড্ডু সিং স্যার, আপনি কি স্পেস সেন্টার থেকে অ্যান্টিডট মিসাইলটা নিয়ে আমার বাড়িতে আসতে পারবেন? ওকে শিবা, ওকে। শিবা, মিসাইলগুলো পেয়ে গেছি। আমার এই স্পেসশিপ কন্ট্রোল করার জন্য তোমার সাহায্য চাই। আমরা সবাই তোমার সাথে স্পেসে যাব শিবা। বন্ধুরা, রেডি হয়ে যাও, আমরা একটা ডেঞ্জারাস মিশনে যাচ্ছি। শিবা, তুমি সাথে থাকলে আমাদের কোনো কিছুই ভয় নেই। একটু ভয় তো লাগছে। অ্যাস্টেরয়েড, আমরা তোমার খেলা শেষ করতে আসছি। চলো বন্ধুরা। বাচ্চারা একা একা স্পেসে যাবে? রেবা, ফিউল শুরু করো। ওডি, স্পিড লিভার উপরে টানো। আদি, কন্ট্রোল শুরু করে দাও। অল সেট শিবা। ইঞ্জিন শুরু, প্রপেলার্স কাজ করছে, আর এবার আমরা লঞ্চ করছি। 3, 2, 1। আমাকে দাদু। যাক বাবা, আমাদের কিচ্ছু হয়নি। পেয়ে গেছি অ্যাস্টেরয়েড। Thank God. টার্গেট লক করে দাও। টার্গেট লক হয়ে গেছে। রেবা,
মিসাইলটা রেডি করো। শিবা, মিসাইল রেডি। আমরা মিসাইল লঞ্চ করছি। Missile jam. Missile jam. Missile jam. অ্যাস্ট্রয়েড আর্থের অ্যাটমসফিয়ারে এসে গেছে। যদি এখন কিছু না করা হয় তাহলে আমাদেরকে আর কেউ বাঁচাতে পারবে না। আমি এই পাথরটা দিয়ে ওই অ্যাস্ট্রয়েডটাকে টুকরো টুকরো করে দেব। এবার আমাকে নিজেকেই ওই মিসাইলটা অ্যাস্টেরয়েড পর্যন্ত নিয়ে যেতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। রেবা, তুমি কন্ট্রোল সামলাও। সাবধানে শিবা। ব্যাস, আমি শুধু তোমার আরেকটু কাছে পৌঁছে যাই, পর তোমাকে চিরদিনের জন্য দূরে পাঠিয়ে দেব। শিবা, তোমার মাদিক থেকে একটা বড় পাথর আসছে। ওখান থেকে সরে যাও শিবা। শিবা, আমি সবাইকে বাঁচিয়ে দিয়েছি। শিবা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? শিবা, তুমি কোথায়? ইয়ে, হুররে! শিবা, শিবা, তোমরা কি আমাকে খুঁজছিলে? হ্যাঁ, শিবা, হুররে! হুররে! শিবা, তুমি অ্যাস্ট্রয়েডকে কি করে ডিস্ট্রয় করলে? আমি বলছি শুনুন, আমি বলছি শুনুন। আমি একটা বড় গুলতি বানালাম, হ্যাঁ, তারপরে ওটার মধ্যে একটা বড় পাথর নিয়ে ছুঁড়ে দিলাম একেবারে নিশানা লক্ষ্য করে। স্যার, মনে হচ্ছে আপনি নিজেকেই নিশানা দেখে দিয়েছেন।